ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ঘন মসৃণ চুল কার না পছন্দ, কিন্তু রাস্তায় যে পরিমাণে ধুলো এবং বালি, এতে চুলে কেমন যেন একটা ফ্রিজি ভাবনেস চলে আসে, চুলটা হয়ে ওঠে রুক্ষ সূক্ষ্ম। তাই আমি আপুদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ন্যাচারাল হোমমেড রেমেডি, কোকোনাট হেয়ার অয়েল স্প্রে। এই স্প্রেটা ব্যবহার করার ফলে আপনার চুলকে গোড়া থেকে মজবুত করার পাশাপাশি ভিতর থেকে পুষ্টি যোগাবে এবং অল্প সময়ে চুলটা হয়ে উঠবে কোমল এবং ঝলমলে। চলুন দেখে নেওয়া যাক এই রেমেডিটা তৈরি করতে আমাদের কি লাগবে। আমাদের অ্যালোভেরা জেল লাগবে 2 চা চামচ, কোকোনাট হেয়ার অয়েল লাগবে আধা কাপ, ইকেপ লাগবে 2টি, এসেনশিয়াল অয়েল 4-5 ফোঁটা, আর গোলাপ জল লাগবে আধা কাপ। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিওলাইটিক এনজাইম, যা আপনার স্কাল্পের ড্যামেজ ভাবকে সারিয়ে তুলতে সাহায্য করে এবং নতুন চুল গজায়। আর কোকোনাট অয়েলে ন্যাচারাল ময়েশ্চারাইজার প্রপার্টিস থাকায় আপনার চুলের গোড়াকে মজবুত করার পাশাপাশি ভেতর থেকে পুষ্টি যোগায়। রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার চুলে হারিয়ে যাওয়া আর্দ্রতাকে ফিরিয়ে আনে, চুল গজায় এবং চুলকে মসৃণ করে তোলে। গোলাপ জলে রয়েছে গোলাপ জল আপনার চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়াতে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধিতে বেশ কার্যকরী। শুধু তাই নয়, মাথার ত্বকের লোমকূপকেও গোলাপ জল পুনর্জীবিত করে এবং যাদের মাথা স্কাল্প ঘেমে প্রচুর পরিমাণে দুর্গন্ধ আসে, এসেনশিয়াল অয়েল সেই দুর্গন্ধটাকে রিমুভ করে। এই সব রেমেডিগুলো একসাথে আমরা ভালো করে মিক্সড করে একটা স্প্রে বোতলে ভরে নেব। দেন সম্পূর্ণ চুলটাকে ভালো করে উঠিয়ে নিব। এবার আমি নিচে থেকে চুলের গোড়ায় ভালো করে স্প্রেটা ইউজ করব। এমনভাবে ইউজ করতে হবে যেন চুলের গোড়ায় যে সম্পূর্ণ স্প্রেটা লাগে। এভাবে আমি পুরো চুলটাতে এই স্প্রেটা ভালো করে ইউজ করে নিব। এই স্প্রেটা একবার বানিয়ে আমি এক নাগাড়া 2 সপ্তাহ ইউজ করতে পারবো। এর জন্য অবশ্যই আমাকে ডিপ ফ্রিজে রেখে এই স্প্রেটা সংগ্রহ করতে হবে। ইউজ করার 2-3 ঘন্টা আগে এটা নামিয়ে ফেলবো। নর্মাল টেম্পারেচারে চলে আসলে দেন এটাকে ইউজ করব। আমার স্প্রেটা ইউজ করা হয়ে গিয়েছে। এবার আমি 2 হাতের আঙুলে দিয়ে খুব ভালো করে আলতো করে এভাবে ম্যাসেজ করে নিব। যারা এই ধরনের হোমমেড রেমেডি পেতে চাও তারা লাইক ও কমেন্টস দিয়ে আমার পাশে থাকো। আশা করি তোমরা উপকৃত হবে। দেখো কিভাবে এই যে আপুটা ভালো করে 2 হাত দিয়ে আলতো করে ম্যাসেজ করে নিচ্ছে। এভাবে সম্পূর্ণ চুলটা